এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে ঘুমিয়ে পড়ার আগে বার বার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি, তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো, খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে, খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রাতন, তা সবে অবোধ আমি অবহেলা করি পরধন লোভে মত্ত, করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহারি অনিদ্রায় নিরাহারে সোপি কায় মন, মজিনু বিফল তপে অবরেণ নেবরি, কেলিনু শৈবাল তুমি কমল কানন, স্বপ্নে তব কোল লক্ষ্মী কয়ে দিলাম ওরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তোর কেন তবে আজি, যা ফিরি অজ্ঞান তুই যারি ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণ মনে জালে। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে
কৃষ্ণ চূড়ার ডাল যে প্রভাতে ফেরিরে মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাসে কিনতে পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে আমরা একালের স্মার্ট ছেলে বন্ধুর জন্য বাসা খুঁজতে বেরিয়েছি রাস্তায় দেয়ালে টানানো টুলেট দেখে দেখে তিলপাপাড়ার চিপা গলিতে বাসা খুঁজতে গিয়ে এক বৃদ্ধের সঙ্গে দেখা আমরা বললাম এক্সকিউজ মি আঙ্কেল 312 নম্বর বাড়িটা কোন দিকে বৃদ্ধ আমাকে অবাক চোখে পরখ করলেন তারপর বললেন আমাকে আঙ্কেল বললে কেন বলো চাচা চাচা ডাকটি কি খুব বিশ্রী লাগে শুনতে তপু বিড়বিড় করে বলল লোকটা বড্ড ব্যাকডেটেড ইতস্তত হয়ে আমি বললাম সরি বিশ্বাস করুন আমি আসলে বলতে চাই না কিন্তু মুখ ফসকে বেরিয়ে গেল নেক্সট টাইম আর হবে না বৃদ্ধের চোখে মুখে ক্ষোভের বিচ্ছুরণ বললেন আবার সরি বললে কেন বলো দুঃখিত বাসাটা ওই দিকে আমরা সমস্বরে বলে উঠলাম থ্যাংক ইউ বৃদ্ধ এবার রাগ সামলে দন্তহীন মুখে মলিন হাসি হেসে বললেন তোমাদের দোষ দিয়ে আর কি লাভ তোমাদের আমরা যা শেখাচ্ছি তোমরা শিখছো তাই এটাই তো আমাদের স্বভাব তোমাদের যা শেখাই তোমরা শিখছো তাই বলেই হাতের লাঠি দিয়ে রাস্তায় আঘাত করতে করতে সামনে এগিয়ে গেলেন আমরা হতবাক অনুকরণ প্রিয়তা আর পরনির্ভরশীলতার লজ্জায় অন্তর থেকে বেরিয়ে এলো মাতৃভাষার জন্য এক দীর্ঘশ্বাস পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল কাননে কুসুম কলি সকলে ফুটিল কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার সেই আমার দেশ মাঠ বন নদী আমার দেশের জারি সারি ভাটি আলী মুর্শিদি আর কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ আমার মায়ের গাওয়া কত না গানের কলি বিন্নিধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল পড়ে গেল মাটিতে সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে মাঠ কাঁপল বাট কাঁপল হাট কাঁপল বন কাঁপল মন কাঁপল ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন কথায় কথায় কথকথা কত রূপ কথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান যিনি এখনো এ মিছিলে গুনগুন করে গাইতে পারে পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে পাখি সব করে রব
রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শত শত সন্তানের রক্তে ভিজে গেল শ্যামল বাংলা মায়ের প্রশস্ত উঠান, এই ঘাস এই মাটির বুকে অকালে ঘুমিয়ে পড়ল বরকত সালাম রফিক জব্বার কত তাজা প্রাণ, সবুজ প্রান্তর ভরে গেল লাল গোলাপে, তাই তো বৃথা যায়নি ভাষার জন্য যারা দিয়েছে প্রাণ। কেমনে ভুলিব বলো বিষণ্ণ অথচ উন্নত ওই থোকা থোকা নাম, বন্ধু ওরা এখন ঘুমিয়ে আছে রক্ত ঝরায় বড় ক্লান্ত, ওদের শান্তি চিরনিদ্রায় হোক পরিশ্রান্ত। আজও যেন আকাশে বাতাসে সেই সুর বেজে যায়, আমার মায়ের ভাষা কেড়ে নিতে এলে বজ্র হাতে শত্রুকে করব পরাজয়। আমার মায়ের ভাষা কাউকে কেড়ে নিতে দেব না দেব না, ভাষার জন্য কেবল ভাষার জন্য কত মা হারালো তার প্রিয় সন্তানকে, কত গৃহবধূ হারালো তার প্রিয়তম স্বামীকে, কত বোন হারালো তার আদরের ভাইকে। আমার সে ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। একুশ প্রেরণা জুগিয়েছে ১৯৬৯ বিদ্রোহী প্রহরে, একুশ প্রেরণা জুগিয়েছে ১৯৭১, একুশ প্রেরণা জোগাই বারবার, একুশ দিয়েছে কথা বলবার স্বাধীনতা, একুশ দিয়েছে মুক্ত বাতাসে চলাফেরার স্বাধীনতা, একুশ দিয়েছে বাংলা ভাষায় গান গাইবার স্বাধীনতা, একুশ দিয়েছে বাংলা ভাষায় কবিতা লেখার স্বাধীনতা। যখনই কৃষ্ণচূড়ার দিকে তাকাই তখনই মনে পড়ে শহীদ বরকতের কথা, যখনই বাউল সুরে মধুর গান শুনি তখনই মনে পড়ে শহীদ রফিকের কথা, যখনই প্রভাত ফেরির মিছিল যায় তখনই মনে পড়ে শহীদ জব্বারের কথা, যখনই শহীদ মিনারের দিকে তাকাই তখনই মনে পড়ে শহীদ সালামের কথা। একুশ মানেই অহংকার, একুশ মানেই বরকত সালাম রফিকউদ্দিন জব্বার, একুশ তোমার জন্যেই নদীর বুকে ভাটিয়ালে সুর জাগে, একুশ তোমার জন্যেই মাঠের বুক চিরে সোনা ছড়াই কৃষক, একুশ তোমার জন্যেই তন্নি বউ সলাজ ঘোমটা টেনে ক্লান্ত স্বামীর অপেক্ষায় থাকে, একুশ তোমার জন্যেই আনন্দ বেদনার ফুল ফোটে, একুশ মানে আত্মসম্মান, একুশ মানে আত্মনির্ভরতা, একুশ আজ বিস্তৃত, একুশ আজ আন্তর্জাতিক, মাতৃভাষার প্রতি অঙ্গীকার বিশ্বকে শিখিয়েছে বাংলাদেশ, এ গৌরব বাংলাদেশের, এ গৌরব বাঙালির, কোথা সেই প্রাণ ভাষার জন্য যারা দিয়েছ আত্মদান, কোথা উপবিদ্রোহী বীর, একুশে বিচিত্র ফুলে চির উন্নত হোক তোমার শির। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল, যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরির কন্যা, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাসে কিনতে,